সিরিয়ার জান্দারিস শহরে ভূমিকম্পের পর ধ্বংসস্তূপ থেকে বের করে আনা মৃতদেহগুলোকে এভাবেই গণকবর দেয়া হচ্ছে। শহরটির বেশিরভাগ ভবনেই আছে ক্ষয়ক্ষতির চিহ্ন। মাটির সঙ্গে মিশে গেছে অসংখ্য আবাসিক অনাবাসিক ভবন। তুরস্কে দ্রুত উদ্ধার অভিযান শুরু ও এরপর বিদেশি সহায়তা এলেও এখনও সিরিয়ার অনেক জায়গায় ধীর গতিতেই চলছে উদ্ধার কার্যক্রম। আছে ভারী যন্ত্রপাতি ও ত্রাণের স্বল্পতা। রাস্তাঘাট ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় জাতিসংঘসহ বিভিন্ন সংস্থা ও দেশের পাঠানো সাহায্য আক্রান্ত এলাকাগুলোতে পৌঁছানো সম্ভব হচ্ছে না বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম। ইন্টারন্যাশনাল ফেডারেশন অব রেড ক্রস সিরিয়ান রেড ক্রিসেন্ট সোসাইটিকে সহায়তা করছে। সংস্থাটি জান্দারিস সহ উত্তর পশ্চিম সিরিয়ায় উদ্ধার অভিযান এবং ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জীবন রক্ষাকারী সহায়তা, জরুরি চিকিৎসা সেবা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তবে চলমান এই উদ্ধার অভিযানের মধ্যেই লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। সময় যত গড়াচ্ছে মৃতের তালিকায় যুক্ত হচ্ছে নতুন নতুন নাম। একসঙ্গে এত মানুষকে কবর দিতে হিমশিম খাচ্ছে স্থানীয়রা। এই অবস্থায় বিভিন্ন দাতব্য সংস্থার সহায়তা কর্মীদের সঙ্গে নিয়ে খোঁড়া হচ্ছে গণকবর। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।